তুমি কি কখনো এমন চ্যালেঞ্জ দেখেছো যেখানে গাছের কাঠে পেরেক ঢোকাতে হয় কিন্তু কেউ ঠিকভাবে ঢোকাতে পারে না? চীনের রাস্তায় দেখা যায় এমনই এক অদ্ভুত চ্যালেঞ্জ। এখানে পথচারীদের বলা হয় এই গাছের গায়ে একটা পেরেক ঢোকাও। সহজ মনে হলেও একবার হাতুড়ি চালালেই বোঝা যায় আসল ব্যাপারটি কি। আসলে এই গাছের ভেতরের কাঠ অত্যন্ত ঘন ও শক্ত, তাই যতই জোরে মারো পেরেক ঢোকে না পুরোপুরি। এই চ্যালেঞ্জটাই দর্শকদের কৌতূহল আর উত্তেজনা বাড়িয়ে দেয়। তুমি কি পারবে এমন গাছে একেবারে পেরেক ঢোকাতে?